Friends, welcome to my channel. Please subscribe the channel and press the bell icon. আজ আমি তোমাদের যেটা বলবো সেটা হলো যে কী করে তোমরা তোমাদের ফোনে ভিডিও রিংটোন সেট করতে পারো। চলো শুরু করা যাক। তো এটা একটি সিম্পল ট্রিক। একটি অ্যাপ ডাউনলোড করলে এটি করা যায়। অ্যাপটির নাম হলো VYNG, যেটা প্লে স্টোরে অ্যাভেলেবেল নেই। এটাকে তোমরা তোমাদের ফোনে যে কোনো ব্রাউজার থেকে অথবা গুগল ক্রোম থেকে ডাউনলোড করে নিতে পারো। এটার জন্য জাস্ট তোমাদেরকে সার্চ করতে হবে ডাউনলোড VYNG অ্যাপ। এখানে দেখতে পাচ্ছ ফার্স্ট VYNG ভিডিও রিংটোনস অ্যাপ ডাউনলোড ফ্রি এন্টারটেনমেন্ট অ্যাপ ফর অ্যান্ড্রয়েড। এখানে ক্লিক করলে এখান থেকে তোমরা অ্যাপটি ডাউনলোড করতে পারো। এই অ্যাপটি আমার অলরেডি ডাউনলোড আছে। তো এটা আমি তোমাদের দেখাবো যে এটা কী করে ইউজ করতে হয়। আমি অ্যাপটি ওপেন করব। এখানে তোমরা যখন ফার্স্ট অ্যাপটিকে ইনস্টল করে ওপেন করবে, এখানে চারটি অপশান আসবে। চারটি অপশানে তোমাদেরকে ওকে করতে হবে। তারপরে তোমাদের নাম্বার দিয়ে ভেরিফাই করতে হবে। তারপরে এই অ্যাপটি ওপেন হবে সম্পূর্ণভাবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ উপরে সার্চ ফর এ ভিডিও। এখানে তোমাদের ইচ্ছা মতো যে কোনো গান সার্চ করে সেই গানের ভিডিওটি তুমি তোমার ভিডিও রিংটোন সেট করতে পারো। নাহলে নিচে আরও বহু বহু অপশান আছে, যেমন পপ মিউজিক, হিপ হপ, বলিউড, রক, টলিউডও আছে, কান্ট্রি মিউজিক, অনেক কিছু আছে। তো আমি তোমাদের একটা বলিউডের মিউজিক সেট করে দেখিয়ে দিচ্ছি। দেখো, এটা আমি সেট করলাম। ফার্স্ট চলে মাই রিংটোন, এখানে আমি সেট করব। এটা হয়ে গেছে। প্রেস করার জন্য এটি একটি ভালো হবে। এটা তোমরা ডাউনলোড করতে পারো, করে ভিডিও রিংটোন সেট করে রাখতে পারো। তো আজকের জন্য জাস্ট এটুকুই ছিল। দেখা পাবে নেক্সট ভিডিওতে। বাই।